হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম করছি নতুন আরও একটি ভিডিওতে। আর ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ আমি কিন্তু রয়েছি একটা বাগানে। আর দেখতে পাচ্ছ এইখানটাতে কিন্তু রয়েছে একটা বাস্কেট ভর্তি অনেক অনেক টয় ভেহিক্যালস। তো গাইস, এই বাস্কেটটাকে আমি নিয়ে আর একটু সামনের দিকটাতে চলে যাব। আর এই দিকটাতে দেখতে পাচ্ছ কিছু ঝোপঝাড় রয়েছে। এইখানেই কিন্তু আমি আমার সবগুলো টয় ভেহিক্যালসকে এক এক করে হাইড করে রাখবো, তোমাদের সাথে ইন্ট্রোডিউস করে দেবো। তো গাইস, ফার্স্টেই যেই টয়টা দেখতে পাচ্ছ, দেখো এটা হচ্ছে একটি ফায়ার ট্রাক। রেড সিলভার কালার কম্বিনেশনে ছয়টি চাকা রয়েছে এটার মধ্যে। বেশ সুন্দর একটি ফায়ার ট্রাক। তো গাইস, প্রথমে আমি এই ফায়ার ট্রাকটাকে এই দিকটাতে লুকিয়ে ফেলবো। ওয়াও গাইস, এটাকে আমি কিন্তু লুকিয়ে ফেললাম। এরপরেই আমি কিন্তু নিয়ে নিলাম একটা জনপ্রিয় টয় সিএনজি অটো রিক্সা। দেখো বেশ কালারফুল রেড ব্লু কালার কম্বিনেশন, খুবই চমৎকার একটি টয় সিএনজি অটো রিক্সা। আর লোয়ার পার্টসটাতে কিন্তু রয়েছে তিনটি চাকা। সব মিলিয়ে অসাধারণ একটি টয় সিএনজি অটো রিক্সা। তো ফ্রেন্ডস, এই অটো রিক্সাটাকে আমি এই দিকটাতে লুকিয়ে দিলাম। আর গাইস, আমি এই সামনের দিকটাতে যাব। এই সামনের দিকটাতে কিন্তু আমি একটা নিয়ে নিলাম একটা ব্যান্টেন স্কুল বাস। আর দেখো এইটার গায়ে কিন্তু বেশ সুন্দর করে গ্রাফিক্স করা হয়েছে স্টিকার। চারটে চাকা রয়েছে, গ্রিন কালারের ব্যান্টেন স্কুল বাস। তো গাইস, এই স্কুল বাসটাকেও আমি এই দিকটাতে লুকিয়ে দিলাম। তারপরেই কিন্তু দেখতে পাচ্ছ একটা মেটাল বডি ডাবল ডেকার বাস, বেশ কালারফুল, ব্র্যান্ড নিউ। চারটি চাকা রয়েছে এটার মধ্যে। বেশ সুন্দর একটি ব্র্যান্ড নিউ ডাবল ডেকার বাস। আর দেখো গাইস, এটার উপরে ওঠার জন্য কিন্তু এই দিক দিয়ে দরজা রয়েছে। বেশ সুন্দর একটি ডাবল ডেকার বাস। তো গাইস, এই বাসটাকে আমি এই দিকটাতে লুকিয়ে দিলাম। এরপরেই আমি কিন্তু নিয়ে নেব একটা বাইসাইকেল। দেখতেই পাচ্ছ খুবই কিউট একটি বাইসাইকেল। দুইটি চাকা রয়েছে, বেশ সুন্দর একটি বাইসাইকেল। তো গাইস, এই সাইকেলটাকে আমি এই দিকটাতে লুকিয়ে দিলাম। এরপরেই কিন্তু আমি হাতে নিয়ে নিলাম একটা ব্র্যান্ড নিউ খুবই কালারফুল একটা আইসক্রিম কার। দেখো অনেক সুন্দর, খুবই জোস একটি কালার, দেখতে অনেকটাই সুন্দর, মিনি সাইজের একটা আইসক্রিম কার। তো গাইস, আমি এই আইসক্রিম কারটাকে আমি এই দিকটাতে লুকিয়ে দেব। এরপরেই দেখতে পাচ্ছ একটা জনপ্রিয় টয় সিএনজি অটো রিক্সা। ওয়াও, বেশ সুন্দর, বেশ কালারফুল একটি টয় সিএনজি অটো রিক্সা। আর দেখতেই পাচ্ছ এটার মধ্যে কিন্তু রয়েছে তিনটি চাকা। ওয়াও, রেড ব্ল্যাক কালার কম্বিনেশনে খুবই চমৎকার একটি টয় সিএনজি অটো রিক্সা। আর গাইস দেখো, এটার মধ্যে কিন্তু রয়েছে অনেক সুন্দর। আর এটা গাইস দেখো, এটার মধ্যে আর গাইস দেখো, খুব ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা কিন্তু হয়েছে এই টয় সিএনজি অটো রিক্সাটাকে আমি এই দিকটাতে লুকিয়ে দিলাম। তো গাইস, এরপরেই কিন্তু দেখতে পাচ্ছ একটা গাইস দেখো, এরপর দেখতে পাচ্ছ খুবই চমৎকার একটি কন্টেইনার ট্রাক। অনেক সুন্দর ব্র্যান্ড নিউ একটি কন্টেইনার ট্রাক। এটাও কিন্তু গাইস রয়েছে মেটালের তৈরি। আর গাইস দেখো, এই পাশে কিন্তু তিনটা চাকা রয়েছে, এই পাশে তিনটা। আর এই সামনের দিকের যে একটা পার্টস রয়েছে, এইখানেও মোট 6টি চাকা রয়েছে। বেশ সুন্দর, সব মিলে কিন্তু গাইস এটার মধ্যে কিন্তু রয়েছে 12টি চাকা। তো গাইস, এটাকে আমি এদিকটাতে লুকিয়ে দিলাম। সর্বশেষ যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটি MiG 29 ফাইটার জেট। তো গাইস, এই ফাইটার জেটটাকে আমি এই দিকটাতে লুকিয়ে ফেলবো। তো গাইস, ভিডিওটি আজকে পর্যন্ত দেখা হবে পরবর্তী আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।